ছোটবেলায় গ্রামের ছবি আঁকবো ভাবলেই যে ছবি চোখের সামনে ভেসে উঠত আজও অনেকাংশেই তার মিল আছে। গরুর গাড়ি, সাধারণ জীবন, মাটির উনুন, টাটকা সবজি, পুকুরের জ্যান্ত মাছ। আজ ভোর ভোর উঠে পড়েছি, চা খেয়ে রওনা দিলাম নতুন এক দিদির বাড়ি। নতুন এক রান্না শিখব। দিদির নাম গীতা শীল। গীতাদি, রেডি? ও কি দারুণ! আহা, গোপাল দেখতে যাচ্ছি, ওর বাড়িতে গোপাল আছে। দোল পূর্ণিমা থেকে উদ্বোধন গোপালটা। দুপুরবেলা তো এখনো অন্ন দিন নাই, ওই চিড়ে ভোগটা দেওয়া হয়। এখনো অন্ন খায় না? অন্নপ্রাশন হয়নি? এখনো অন্নপ্রাশন হয়নি। এটা তো দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা একদম, যেটা নদীর মাছ হয় সেটা, এটা চালা যায়। আর এটা সিলভার মাছ। বাহ, কি বানাবে তুমি আজকে আমাদের? মাছ পাতুরি। মাছ পাতুরি, বাহ। কি কি লাগবে? একটু লঙ্কা, হলুদ, নুন, সামান্য সর্ষে তেল, একটু পেঁয়াজ, ধনেপাতা। লাল লঙ্কা বাটা হচ্ছে। এবার মাছটা মাখা হবে, তাই তো? মাছটা মাখবো। একটু গ্যাসটা নরম করে নিলাম। মাছটা দিয়ে দিলাম। দেশি ট্যাংরা। ধনেপাতাটা দিয়ে দিলাম। হলুদটা দিলাম। আচ্ছা, নুনটা দিয়ে দিলাম। এবার আমি মাছটা মেখে নেব। সর্ষে তেল দিয়ে দিলাম, আবার মাছটা মেখে নেব। মাছ মাখা হয়ে গেছে। পাতাটা নিলাম, মাছটা পাতার মধ্যে সাজাবো। চাটুটা নেব, চাটুর মধ্যে মাছটা সাজাবো। এটা দেওয়া থাকলে মাছটা পুড়ে যাবে না। ঠিক আছে, এবার আমি এই পাতার মধ্যে মাছটা সাজাবো। মানে পাতার উল্টো দিকটায়? হ্যাঁ, পাতার উল্টো দিকটা সাজাবো। আমি একটু এই পাতার মধ্যে সর্ষে তেল দেবো। এটা মাখিয়ে নিলে মাছটা সুন্দর এর মধ্যে লেগে যাবে না, মাছটা খুব সুন্দর থাকবে। এই পাতাটার মধ্যে মাছটা সাজাবো, এরকমভাবে সাজাবো। এরকম করে সাজিয়ে দেবো। এটা মধ্যেখানে দিলাম, আর এই মাছটা চারিদিকে দেবো। আমি একটুখানি জল দেবো, সামান্য জল দিয়ে দিলে মাছটা ভালো হবে। মশলাটা ধুয়ে জলটা মাছের চারিদিকে দিয়ে দেবো। এবার উনুনে মাছটা বসিয়ে দেবো। মাছটা উনুনে বসিয়ে দিলাম। কাঠের উনুনে আগুনটা কন্ট্রোল করো কি করে? বোঝা যায়, যদি বেশি হয়ে যায় তখন উনুনের জালটা কমিয়ে দিই, কাঠটা বার করে নাও। কাঠটা বের করে নিয়ে আসি। তাহলে যেমন এখন জ্বলছে, হয়তো এরপরে একটু কম জাল লাগবে, তখন আবার এটা কাঠটা বের করে নিয়ে আসবো, তখন জালটা কমে যাবে, তখন আর অসুবিধা হবে না। বেশি ঢাকা থাকলে তাহলে মাছটা বেশি জল যাবে। এটা এই মাছটা পুকুরের মাছ নয় কিন্তু, এটা নদীর মাছ। আমাদের এই আশেপাশে নদী আছে, ছোট নদী আছে, ওই নদীতে মাছটা জাল দিয়ে ধরা হয়। এটা চালানি মাছটা, এটা একদম দেশি মাছ। টেস্টটা যা হবে না! এই মাছটা খেতে একটু অন্যরকম লাগবে। আজকে মাছ ভাজা দিয়ে ব্রেকফাস্ট? হ্যাঁ, একদম। গরম ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে ভাত রান্না হয়ে গেছে। ভাত রান্না হয়ে গেছে, গরম ভাত দিয়ে মাছ ভাজা।
আহ, ভেবেই আমার কিরম জিভে জল আসছে। এবার মাছের পাতাটা একটুখানি ঘুরিয়ে দিলে কি হবে, চারিদিকে মাছটা সমান হবে। ঠিক আছে, এই যে এইভাবে ঘুরিয়ে দিলাম, তাহলে চারিদিকে মাছটা সমান হবে। পাতাটা ঘোরাচ্ছি একটু, ঘোরাচ্ছি। এবার পাতাটা আমি দেখবো। হ্যাঁ, পাতাটা দেখে তুমি বুঝলে যে মাছটা হয়েছে কি? হ্যাঁ, নামালাম। আমি এবার এটার মধ্যে মাছটা নামিয়ে নিলাম। এটা আমার কিছু পড়েনি, একদম পরিষ্কার, এরকম কিচ্ছু নেই, একদম পরিষ্কার। আমি এবার এই মাছটা উল্টে দেবো। আমি আবার এখানে একটা পাতা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, এই যে মাছটা রেখে দিলাম। এবার আমি উল্টে দেবো। এই যে আবার এই থালাটা দিয়ে ঢেকে দিলাম, এই যে থালাটা দিয়ে ঢেকে দিলাম। এবার মাছটা আমি উল্টে দেবো। এই যে উল্টে দিলাম মাছটা। কিছু পড়েনি কিন্তু, কোনো পাতায় কোনো তেল পড়েনি। এবার আমি পাতাটা তুলে দেবো। পাতাটা আমি তুলে দিলাম। এই যে আমি পাতাটা তুলে দিলাম। আর আমি ঢাকা দেবো না, এরকমই হবে মাছটা। মাছটা কিন্তু আমার হয়েই গেছে প্রায়, একটুখানি হবে, আবার মাছটা নামিয়ে দেবো। একটা দারুণ বার্ন টেক্সচার এসছে মাছটায়। কাঁসার থালায় কলা পাতায় ট্যাংরা মাছ পাতুরি, ট্যাংরা মাছের পাতুরি। এখানে দু রকমের মাছ আছে, শুধু ট্যাংরা মাছ নেই কিন্তু, ট্যাংরা মাছও আছে আর মাছটাও আছে। এবার একটু শুধু ঝোল দাও। One of my best experience. এমনি আমার ট্যাংরা খুব ফেভারিট মাছ, কিন্তু এইটা যা হয়েছে না, মাছটা একদম দারুণ সেদ্ধ হয়েছে। ক্যামেরা শুট হোক না হোক, আমার হাতটা আর মুখটা চলবে এবার। দারুণ হয়েছে, দারুণ। দিস আর হিডেন ট্যালেন্ট। গীতা দি অসাধারণ রান্না করে আজকে আমাদের খাওয়ালো। কলা পাতায় মাছ ভাজা, বেসিক্যালি পাতুরি, কিন্তু পাতুরি আমরা জেনারেলি দেখি যে পাতায় মুড়ে রান্না করে। এখানে কিন্তু পাতায় মোড়েনি, পাতার মধ্যে ওপেনলি এটা রান্না হয়েছে, জাস্ট একটু ঢাকা দেওয়া হয়েছিল, আর মাটির সরায় আর কাঠের উনুনে। গীতাদি আরও অনেক রকম রান্না করে আমি জানতে পারলাম গল্প করতে করতে। নেক্সট এপিসোডগুলোতে আরও অনেক ধরনের রান্না গীতাদি আমাদের করে দেখাবে। আর আপনারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন। আর এই ধরনের রান্না যদি আপনাদের বাড়িতে আপনাদের দিদিরা বা ঠাকুমা বা জেঠিমা বা বৌদি কেউ রান্না করে, আমাকে প্লিজ জানাবেন, এবং আমরা চেষ্টা করবো আপনার বাড়িতে পৌঁছে যেতে। আর এই রান্নাটা আপনার বাড়িতে করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গীতাদি কিছু বলবে? কেমন লাগলো তোমার? আমার ভালো লেগেছে রান্না করতে, আমি খেতে যতটা আমার ভালোবাসি, রান্না করতে বেশি ভালোবাসি। এটা যারা রাঁধুনি তাদের একটা গুণ, তারা রান্না করতে ভালোবাসে এবং খাওয়াতে ভালোবাসে, আর আমি খেতে ভালোবাসি। চলুন আমরা আরও নানান রকম রান্না শিখি এবং বাংলার গ্রামে গ্রামে ঘুরে এই ধরনের হিডেন ট্যালেন্টকে আমরা খুঁজে দেখতে পাই।